বাইরে প্রচন্ড বেগে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি থামার কোনো নাম নেই। আজকে মনে হয় বৃষ্টি থামবে না। বাইরে প্রচন্ড বেগে বিদ্যুৎও চমকাচ্ছে, আর এদিকে মোহিনী ঘরে বসে বসে সুন্দর একটা গল্পের বই পড়ছিল মনোযোগ দিয়ে। মোহিনীর পেছনে যাওয়া আসা করছে, মোহিনীর কোনো হুঁশই নেই। মোহিনী মন দিয়ে বই পড়ছিল। সে যখন ঘাড় ঘুরিয়ে দেখে যেখানে কেউ নেই। মোহিনী কিছুটা ভয় পেয়ে যায়। মোহিনীর নাম ধরে কে যেন পেছন থেকে ডাকছে, মোহিনী আমি এখানে। মোহিনী যখন ঘাড় ঘুরিয়ে দেখে যেখানে কেউ নেই, সে আরো ভয় পেয়ে যায়। মোহিনী ভাবে যে এই ঘরে আমি ছাড়া আর কেউ নেই। এই ঝড় বৃষ্টির রাতেতে কে আমার নাম ধরে ডাকছে। মোহিনী ভয় পেয়ে কিছুটা শুয়ে পড়ে কম্বল চাপা দিয়ে। খাটের পেছনে ওই ডাইনি দাঁড়িয়ে থাকে, মোহিনীর দিকে একভাবে তাকিয়ে। মোহিনী বুঝতে পারে তার পেছনে কে যেন দাঁড়িয়ে আছে। সে আর চোখে দেখতে থাকে, কিন্তু ওখানে কেউ ছিল না। সে আবারও চোখ বন্ধ করে শোয়ার চেষ্টা করে, কিন্তু শুতে পারে না। ডাইনি তাকে নানা রকম ভাবে ভয় দেখাতে থাকে। কখন তার সামনে দাঁড়িয়ে পড়ে, কখন তার পাখায় ঝুলে পড়ে, কখন ডিয়ালে চলে। সে এই ভয়তে সে ঘুমোতে পারে না। রাত প্রায় 2টো। সে ঘুমোর অনেক চেষ্টা করে, কিন্তু ডাইনি তাকে ঘুমোতে দেয় না। মোহিনী চোখ দুটো খুলে গাটা চাপা দিয়ে পাখার দিকে একভাবে তাকিয়ে থাকে। সে ভয়েতে এদিক ওদিক তাকাতে পারছে না, কারণ ডাইনি তার মুখের কাছে চলে আসছে। কিন্তু পাখার দিকেও সে তাকায়, যখন দেখে যে পাখাতে ওই ডাইনি ঝুলছে। মোহিনী ভয়েতে পাশ ফিরে শোয়। সে এদিক ওদিক আর তাকায় না, সে উপর দিকে তাকিয়ে থাকে। কিন্তু তার সামনে আবারও ডাইনি আসে। ডাইনি ওর দিকে একভাবে তাকিয়ে থাকে। মোহিনী ডাইনিকে দেখে বুঝতে পারে এ তো মায়া, এ তো মরে গেছিল, তাহলে আমার সামনে কি করে আসছে। ওই ডাইনি মোহিনীকে বলে, আমাকে চিনতে পারছিস? আমি মায়া। তোরা যে আমাকে মেরে ফেলেছিস, আমি মরিনি, মরেও আমি জীবিত আছি। তোদেরকে মারবো বলে এখনো ঘোরাফেরা করছি। আমাকে মেরে তুই বেঁচে যাবি? কোনোদিন তোকে আমি বাঁচতে দেবো না। আমি তোকে মেরে ফেলবো। তুই আমাকে মেরে ফেলেছিস, তোর কটা বন্ধুকেও আমি মেরে ফেলেছি, শুধু তুইই বাকি ছিলিস। তোকেও মেরে ফেলবো। আমি কাউকে বাঁচতে দেবো না। যেমন আমাকে মেরেছিস, তোদেরকেও মরতে হবে, আর তুইও মরবি। ডাইনি এই বলে মোহিনীর কানে জোর জোর চেল্লাতে থাকে। তাকে খেতে বসতে শুতে দিত না, তার ঘাড় ধরে এদিক ওদিক ঘুরতো, তার কানে জোর জোর চেল্লাতো। মোহিনী এইসব না সহ্য করে গলায় দড়ি দিয়ে সে মরে যায়।